হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমিও একটু আগে থেকে ভালো আছি, আর সেটা অনেকটাই খারাপ ছিল। আর আমাদের বাড়িতে সবার লাইন দিয়ে ঠান্ডা লেগেছে, জ্বর সর্দি কাশি। আর আজকে কোনো ব্লগ ভিডিও আপলোড করব না। আজকে একটা খুব ভালো জিনিস দেখাবো আপনাদেরকে, অনেক কাজে লাগে এটা। বলছি না কি জিনিসটা, অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করবেন, তাহলে আপনারা দেখেই বুঝতে পারবেন আমি কি করতে চলেছি। আর খুবই ভালো একটা জিনিস এটা। সর্দি কাশি সব কিছু না, শুধু সর্দি আর কাশি এই দুটোতে খুবই কাজে লাগে। আর কি নাম সেটা বলছি না, অবশ্যই ভিডিওটা দেখুন, আপনারা পুরো ফুল ওয়াচ করুন। আজকে আমি এটাই শেয়ার করব। আর ভিডিওটা স্টার্টিং করলাম এখন 6টা বাজে, 6টা থেকে ভিডিওটা স্টার্টিং করলাম। এখনই ফাঁকা আছে, এটা করতে সুবিধা হবে, তাই জন্য বিকাল থেকে ভাবলাম, সন্ধ্যা থেকে ভাবলাম ভিডিওটা স্টার্টিং করি। একটু রেস্ট নিয়েছিলাম, উঠলাম, উঠে আপনাদের সাথে কথা বলছি। ওই ঘরে যাব, গিয়ে আপনাদের সাথে শেয়ার করব আমি কি করতে চলেছি। এই ঘরে চলে এসেছি। আর বাকি কি করছে দেখুন। বাকিকে বলেছি আদার তুই খোসাগুলো ছিল ছুরি নিয়ে, ও ছিলছে। এই যে এই কটা ছিলেছি, আর তারপরে আমি ছিলবো। আদাটা ছিলে টুকরো টুকরো করে কেটে নিচ্ছে, দেখতে পাচ্ছেন, একদম ছোট ছোট করে মিহি করে একটা পেস্ট বানাবো মিক্সিতে। তারপর কি করছি আপনারা দেখবেন। আর গোলমরিচের গুঁড়ো করতে হবে, আর মিশ্রি লাগবে, মিশ্রিটাও আমি গুঁড়ো করে নেব। মিক্সিতে আমি আদার পেস্ট বানিয়ে নিয়েছি মিহিন করে একদম। তারপরে কিভাবে কি করছি অবশ্যই পুরো ভিডিওটা ফুল ওয়াচ করুন। আর কি কি লাগছে আপনাদেরকে দেখিয়ে দিই। মিশ্রিটা কিন্তু আমি পুরো গুঁড়ো করিনি, দেখতে পাচ্ছেন একটু একটু গোটা গোটা আছে, ওটা দেখালাম তো, থেতো করে নিচ্ছি। আর এখানে আদার পেস্ট, আর লাগছে গোলমরিচের গুঁড়ো। গোলমরিচটা মানে ঝাল ঝাল হবে তো, তাই জন্য একটু বেশি নিতে হয়েছে গোলমরিচের গুঁড়ো। আর লাগছে ঘি, এটা আমাদের বাড়িতেই তৈরি ঘি, মা তৈরি করেছে বাড়িতেই। ঘিটা আমি কত চামচ দেব অবশ্যই আপনারা দেখবেন, আর ভিডিওটা ফুল ওয়াচ করবেন, খুব ভালো লাগবে আশা করি। এখন চলে আসলাম মেন রান্নাতে। এই যে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে আমি এখানে 4-5 চামচ ঘি দিয়ে দেবো। আর ঘিটা একটু পরিমাণটা বেশি লাগবে। ঘিটা পুরো গরম হয়ে গেছে, গলেও গেছে, দেখতে পাচ্ছেন। এখন দিয়ে দেবো যে আদার পেস্ট করে রেখেছি, আমি আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। কিন্তু গরম ঘি তো ফুটবে প্রচুর, আস্তে সাবধানে দেবেন যাতে না গায়ে লাগে। পুরো পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব লবণ, আর আদার পরিমাণ যতটা সেরকম লবণের স্বাদটাও লাগবে। আমি যেরকম আদা নিয়েছি সেরকম লবণটা দিলাম স্বাদ মতো। আর এখন শুধু নাড়ার পালা, নাড়তেই থাকতে হবে, এটা একটু ভাজতে হবে। ঘন ঘন নাড়তে হবে, কেননা তলায় যেন না লেগে যায়। একটু জল দেখতে পাচ্ছেন, এই যে আদা রসুনের পেস্ট যেটা লেগেছিল আমি জল দিয়ে একটু ধুয়ে দিয়ে দিলাম, আর একটু ভেজে নেব। ভাজা হয়েছে কি না কী করে বুঝবেন, একটা দারুণ স্মেল আসে আদার পেস্টের। এখন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। আমার ভাজা হয়ে গেছে, গোলমরিচের গুঁড়োটা আমি পুরোটাই দিয়ে দিলাম। ভালো করে নাড়তে হবে, মিক্সড করে নিতে হবে আদার পেস্টের সাথে। এটা বানাতে খুবই কম টাইমের মধ্যেই হয়ে যায়, আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। আর কি এটা বলছি, নামটা অবশ্যই জানাবো আমি কি বানালাম। এই যে মিক্সড ভালোভাবে করে নিয়েছি, আর যাতে না লেগে যায় তলায়, কিন্তু টেস্ট বরবাদ হয়ে যাবে। তলায় যদি লেগে যায় তাহলে টেস্ট পাবেন না। এখন দিয়ে দিচ্ছি থেতো করা মিশ্রিটা সবার লাস্টেই দিতে হবে। গোলমরিচটা নেড়ে মিক্সড করতে হবে একটু, তারপরে মিষ্টিটা দিয়েও নাড়তে হবে। এটার কাজই তো বললাম, শুধু নাড়তে হবে। আর গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে, কেননা মিষ্টিটা আস্তে আস্তে গলতে একটু টাইম লাগবে। আর গলবে আর মিক্সড হয়ে যাবে, একটা ঝাল মিষ্টি একটা টেস্ট চলে আসবে।
আমার রান্না কমপ্লিট। আর এটার নাম হলো আদার ঝাল মিষ্টি হালুয়া। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে জানাবেন কমেন্টে কেমন হলো। আর এটা দেখতে কালো হতে পারে কিন্তু দারুণ খেতে, টেস্ট জেলি টাইপের দেখতে, আপনারাও বাড়িতে বানাবেন। এখন আমি চলে এসেছি এ ঘরে প্লেটে হালুয়া নিয়ে, আদার হালুয়া দেখতেই পাচ্ছেন। আর ওদিকে রান্নাবান্নার কাজ কমপ্লিট করে একদম চাটা খেয়ে চলে এসেছি এ ঘরে। আর হালুয়াটা খেয়ে বলবো কেমন হয়েছে, আমিও টেস্ট করব আর হাজব্যান্ডকেও একটু টেস্ট করাবো কেমন হয়েছে। এই হালুয়াটা প্রচুর কাজের। এখন দিয়েছি আমার হাজব্যান্ডকে টেস্ট করতে, কেমন হয়েছে বলো হালুয়াটা। এটা ঝালের জন্যই তো, এটা সর্দি কাশি প্রচুর কাজ করে। একটু খেয়ে উনি বলছেন আর খেতে পারবো না। হ্যাঁ কি গো, ঝাল প্রচুর ঝাল, মিষ্টি ঝাল, মিষ্টি আবার ঝাল। হ্যাঁ খেতে কেমন, ভালো তো, খেতে ভালো কিন্তু ঝাল মিষ্টি। উনি একটু খেয়ে আর খাবেন নি, আমি একটু খেয়ে টেস্ট করি। রাজ্য সরকার যদি দিয়ে দেয় তারা তো পাবেনি, এটা আমার সব টাইম ভালো, এখন ভালো হয়েছে। ঝাল রয়েছেন তারাও কিন্তু এই বিয়েটা পাবেন। দেখুন চোখে জল চলে আসছে, বাপরে। গোলমরিচের ঝাল আর প্রচুর তো শরীর খারাপ ছিল, ঠান্ডা লেগে একদম সর্দি জ্বর কাশি সব কিছু। এটা সর্দি জ্বরের খুবই একটা, জ্বর না সর্দি আর কাশির জন্য খুবই একটা ভালো হালুয়া। এইটা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, যাদের সর্দি হয়েছে কাশি হচ্ছে এটা খেয়ে দেখবেন, খুব ভালো হয়ে যাবে, তাড়াতাড়ি সর্দি চলে যাবে। এটা আমাদের বাড়িতে প্রায়ই হয়, যখনই সর্দি কাশি হয় সে তখনই এই হালুয়াটা মা বানিয়ে খাওয়ায়। খুব কম করে নিতে হবে, কারণ বেশি বেশি খেতে পারবেন নি, ঝাল প্রচুর ঝাল। ঝাল মিষ্টি খেতে কিন্তু খুবই টেস্টি আর দারুণ স্মেল, একটা স্মেলটা খুব সুন্দর। প্রচুর ঝাল লাগছে, কথা বলতে পারছি নি। আমি খাই তারপর আপনাদের সাথে কথা হচ্ছে। এখন আমি বারান্দায় চলে আসলাম, হালুয়াটা খেতে খেতে এখনো শেষ করিনি, অনেকটাই ঝাল, তাই জন্য একটু একটু করে খাচ্ছি। হাজব্যান্ড টিভি দেখছে, তাই জন্য সাউন্ড আসবে বলে বাইরে বসলাম বারান্দায়। আর একটু একটু করে খেতে হবে, কেননা এটা ঝাল না, ওই জন্য বেশি খেতে পারা যাবে না। অবশ্যই আপনারা সর্দি কাশি হলে হালুয়া বানিয়ে খাবেন। এটা হচ্ছে আদার হালুয়া, বানিয়ে বলবেন কেমন হয়েছে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আর বেশি কথা বলছি না, এখানে ভিডিওটা এন্ড করব। আর দেখাচ্ছে আবার অন্য কোনো একটা ব্লগের সাথে। তো তখন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে কালকে। তাহলে সবাইকে জানাই টাটা, গুড নাইট।